হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? পিয়া টকিং বাংলার পক্ষ থেকে আমি প্রিয়াঙ্কা আবার আপনাদের কাছে চলে এসেছি প্রোডাক্টের রিভিউ নিয়ে। চলুন দেখে নেওয়া যাক। চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ শেয়ার লাইক অবশ্যই করবেন, কমেন্টস করতেও ভুলবেন না। আপনি কী ধরনের ভিডিও দেখতে চান সেগুলো কমেন্টসে অবশ্যই বলবেন। প্লিজ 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 অবশ্যই বলবেন প্লিজ।